হ্যালো গাইস, হ্যালো ফ্রেন্ডস। আজকে আমরা সকাল সকাল বেরিয়ে যাচ্ছি আমিনবাজার ভাঙা ব্রিজ মাছ ধরা দেখতে। দেখি, আপনারাও দেখতে থাকুন। তোর মন খুশি হয়ে গেছে না? কি সাইজ ভাই মাছের, দেখছো? রেডি? আজকে আমরা চলে আসছি। নোল ভাই সাবধান। স্পটটা অনেক ভালো ছিল, এখানে প্রচুর মাছের ওয়াশ দেখতেছিলাম আমরা, সব ফলি মাছের ওয়াশ। আস্তে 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 মারাত্মক লো ভাই জায়গাটা। এগুলো মাছ মারার স্পট সব। ভাইয়া, এখানে কি পরিমাণ মাছ? এইখানে মাছের যেটা মন শান্তি হয়ে যাবে মাছ ধরতে এসব। সব ফলি মাছের ওয়াশ নাকি? এখানে লোকাল ভাষা হিসাবে এটা রোহিঙ্গা মাছ। রোহিঙ্গা লোকাল লোকজন এটাকে রোহিঙ্গা নামে চিনে। মাছের ক্ষেত্রে রোহিঙ্গা চলে আসছে। ইউনিক একটা জায়গা ভাইয়া, ওয়ার্থ ইট। দেখতে আসে, ওটা ভালো ছিল। মাছ আছে প্রচুর পরিমাণে, স্পটটা অনেক জোস। মাছ আছে, কিন্তু আমাদের ব্যাড লাক, আমরা ঘুরতে আসছিলাম, তাহলে আমরা আজকে মাছ ধরতে পারতাম। আমরা আজকে সরঞ্জাম নিয়ে আসি নাই, সেটাই নিয়ে আসবো ইনশাল্লাহ। নেক্সট ভিডিওতে আমাদের অবশ্যই আমাদের ইকুইপমেন্ট সব নিয়ে আসবো, যাতে আমরা মাছ ধরে নিয়ে যেতে পারি। অবশ্যই অবশ্যই নেওয়ার পর আমরা ক্যাপশন দিব রোহিঙ্গা মাছ। রোহিঙ্গা মাছ। আমাদের নেক্সটে কি ভিডিও আসবে ভাইয়া? মাছ ধরার ভিডিও ইনশাল্লাহ। ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই স্পটটা কেমন, এটা একটু বলো তো। স্পটটা দেখার মতো, মাছ ধরার জন্য আদর্শ জায়গা। এখানে মাছ ধরতে পানি খুব পরিষ্কার কিন্তু। পানি, হ্যাঁ, বর্ষাকাল আসলে আরো পরিষ্কার হবে, বাট এইদিকে গার্মেন্টস ফ্যাক্টরিগুলো অ্যান্ড ইন্ডাস্ট্রিগুলোর জন্য কেমিক্যাল সব নদীতে পড়তেছে। এটার জন্য মাছ কিন্তু একটু প্রবলেম হচ্ছে মাছের। একটুটা ভালো প্রবলেম, বর্তমানে নদীতে মাছই নেই। অক্সিজেনের কারণে অক্সিজেনের প্রবলেম হচ্ছে। এই পানি পরিষ্কার দেখা যাচ্ছে, but তাও এটার সাথে অনেক কেমিক্যাল। এই যে ময়লা ফেলতেছে সামনে, তারপর এই যে বিদ্যুৎ প্ল্যান্ট আছে আশেপাশে, সবকিছুই ইন্ডাস্ট্রি হয়ে যাওয়াতে এগুলো সব কেমিক্যালগুলো এখানেই ফেলানো হয়। তো তোমার মেসেজ কি এটা ইন্ডাস্ট্রিয়াল মানুষের নদী জন্য? বাঁচাতে হলে অবশ্যই সব এই বর্জ্য ব্যবস্থাপনাগুলো চেঞ্জ করতে হবে। সরকার, পরিবেশ অধিদপ্তর সবাইকে এটা নিয়ে কাজ করতে হবে। জাস্ট ওই ব্যবসায়ীদের টাকা খেয়ে তারা যেভাবে বললো সেইভাবে যদি চলে, তাহলে কিছুই হবে না। তাহলে আমরা দেখতেছি আমাদের পরের জেনারেশন মেবি এইভাবে সেই ফিলিংসটা নিতে পারবে নদীর পারে। তা তো অবশ্যই। আর মাছগুলাও ঠিক থাকবে না। নদীর থেকে মাছ ধরা তাদের জন্য একটা মানে অবাস্তব বস্তু টাইপের কিছু হয়ে যাবে। আমাদের ঘাটতি হয়ে যাবে তখন, খাবার দাবারের প্রবলেম হয়ে যাবে। মাছ বলতে বাংলাদেশে বর্তমানে সবই চাষ হয়, সো খাবার দাবার আমিষের প্রবলেম হবে না মাছের যেটা, কিন্তু তারপর চাষের মাছ আর নদীর মাছ, এটা তো রাত আর দিন। সেটাই, সবই তো এখন আমরা ভার্চুয়াল জগতে চলে যাচ্ছি। তা অবশ্যই। কয়দিন পর মাছ বলতে যে নদীর থেকে মাছ ধরার যে ফিলিংসটা আমাদের পরের জেনারেশনে পাচ্ছে না। অবশ্যই আমরা লাকি যে আমরা লাস্ট জেনারেশন এটার। ইনশাল্লাহ আমরা দোয়া করবো যাতে আমাদের গার্মেন্টস ফ্যাক্টরিগুলা এইসব জিনিসগুলো মেনটেন করে। অল অ্যাবাউট কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ অ্যান্ড আদার্স ইন্ডাস্ট্রিজ, নট অনলি গার্মেন্টস। ইনশাল্লাহ ইনশাল্লাহ। আজকে এখানেই বাই, পরে আবার নেক্সটে কোনো জায়গায় দেখা হবে ইনশাল্লাহ। খোদা হাফেজ।